কাছের মানুষটাকে যখন আমরা অনুভব করি তখন মনে হয় পৃথিবীর সবচেয়ে সুখী মানুষটা আমরা। আর যখন তাদের অনুভূতি আমাদের ভাবনার মতে মেলে না, তখন যেন আমরা সবচেয়ে দুঃখী মানুষ হয়ে যাই। আমরা কষ্ট পেতে ভালোবাসি, তাই হয়তো ভালোবাসার মতো এত কঠিন একটা কাজও করে ফেলি। ভালোবাসা কখনোই সহজ কিছু নয়। মুখে বলা যতটা সহজ, বয়ে নেওয়াটা ততটাই কঠিন। যাকে ভালোবাসি তাকে হারানোর ভয়, তাকে ধরে রাখার যন্ত্রণা, এসব যে কতটা কষ্টের তা একমাত্র সেই জানে যে সত্যিকার অর্থে ভালোবাসে। তবুও এত সব কষ্টের পরেও আমরা ভালোবাসি। ভালোবাসা পাওয়ার জন্য মরিয়া হয়ে যাই। এক বুক দুঃখ আসবে জেনেও আমরা ভালোবাসি। কখনো কখনো ভালোবাসা প্রমাণ করতে গিয়ে ভীষণ কাঁদতে হয়। অথচ ভালোবাসা আরেক নামই তো ভালো রাখা। তাহলে কেন এই কান্না, কেন এত ব্যথা? তবুও এই ভালোবাসা আমাদের পথ দেখায়, কখনো হাসায়, কখনো কাঁদায়, তবু তাকে ছাড়তে পারি না। কারণ ভালোবাসাই জীবনের সবচেয়ে গভীরতম অনুভূতি, যা আমাদের বারবার টেনে আনে, একবার নয় বারবার। আমার কাছে কোনো ধন দৌলত নেই, নেই কোনো ঝলমলে প্রতিশ্রুতি, শুধু একরাশ ভালোবাসা আছে যা সময়ের চেয়েও দীর্ঘ, আর বিশ্বাস যা পাহাড়ের চেয়েও অটল। আমি রাজা নই, তবু তোমার হৃদয়ে আশ্রয় গড়তে পারি। আমি শিল্পী নই, তবু তোমার জীবনের ক্যানভাস রাঙাতে পারি। তোমাকে ভালো রাখার জন্য আমি কিছুতেই ক্লান্ত হব না, কখনো পিছিয়ে যাব না। কারণ ভালোবাসা মানেই তোমার হাসিতে আমার বেঁচে থাকা। জীবন থেকে কেউ হুট করে হারিয়ে যায় না, মানুষ ধীরে ধীরে দূরত্ব বাড়ায়। কিছু মানুষ থাকে যারা আপনাকে কখনো সরাসরি ছেড়ে যাবে না, বরং এমন পরিস্থিতি তৈরি করবে যাতে আপনি একদিন বাধ্য হয়ে সরে যাবেন। তারা চায় বিদায়টা যেন আপনার সিদ্ধান্ত মনে হয়, যাতে তারা নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে। আর শেষে আপনি দোষ না করেও দোষীর খাতায় নাম লিখতে বাধ্য হবেন। কতটুকু ভালোবাসলে তুমি আমার হবে, শুধু আমার? ভালোবাসা কি মাপে ধরা যায়? কোটিবার নাম ধরে ডাকলে, হাজার রাত নিঘুম কাটালে, অগণিত প্রার্থনায় তোমার নাম এলে, তবে কি আমি তোমার হব? আমি সংখ্যায় ভালোবাসা বুঝি না, কিন্তু যদি তোমার ভালোবাসার অধিকার থাকে, আশ্রয় থাকে, আমার নাম ধরে রাখার অদম্য ইচ্ছে থাকে, তবে আমি ছিলাম, আছি, থাকবো শুধু তোমার। সুন্দর পোশাক পরলেই মানুষ হওয়া যায় না, মানুষের মতো মানুষ হতে প্রয়োজন মনুষ্যত্ব। ছলনার এই পৃথিবীতে সবাই ভালো পোশাক পরে, মনুষ্যত্বের পোশাক সবাই পরে না। যদি অনুভূতিগুলো দেখা যেত, কি হতো যদি চোখে দেখা যেত কষ্টের রং, কারোর বুকের ভিতর জমে থাকা দুঃখ ধোঁয়ার মতো বেরিয়ে আসতো, ঠিক পোড়া কাগজের মতো কালো। আর আনন্দ, সেটা হয়তো বাতাসে ভাসত সুগন্ধি হয়ে, চারপাশটা ভরে যেত মিষ্টি সুবাসে। তাহলে কেউ আর মিথ্যা হাসি দিয়ে কষ্ট লুকাতে পারতো না। কেউ কাঁপা কণ্ঠে আমি ভালো আছি বললেও নিঃশ্বাসের রং বলে দিত আসল সত্য। আর যদি সম্পর্কের গন্ধ থাকতো, ভালোবাসা থাকতো মৃদু ফলের সুবাসের মতো, হৃদয়ের প্রশান্তি এনে দিত। আর ভাঙা সম্পর্ক, সেটার গন্ধ হয়তো থেকে যেত বদ্ধ ঘরে পোড়া গন্ধের মতো, যেখানে একসময় আলো ছিল, উষ্ণতা ছিল, কিন্তু এখন শুধু নিঃশেষ হয়ে যাওয়া স্মৃতি। হয়তো ভালোই হয়েছে, অনুভূতিগুলো চোখে দেখা যায় না, গন্ধ বোঝা যায় না, না হলে এই পৃথিবীটা অনেক বেশি নগ্ন হয়ে যেত। ভীষণ দুঃখ পেলেও তোমাকে কেন যেন আর বলতে ইচ্ছে করে না। প্রচণ্ড মানসিক অশান্তি নিয়ে দিনের পর দিন একাকিত্ব আর নিঃসঙ্গতায় হতাশায় মুখ থুবড়ে পড়ে থাকলেও তোমায় বলতে ইচ্ছে করে না আমি ভালো নেই। আজকাল কোনো কিছুই তোমাকে বলতে ইচ্ছে করে না। আমার মন খারাপের কারণ, বিষণ্ণতা, দায়ভার, অভিযোগ, অনুযোগ কিছুই না। তুমি আজ যাকে অগাধ বিশ্বাস আর ভালোবাসায় আচ্ছন্ন করে স্বপ্ন সাজাচ্ছ,
কাল সে বিশ্বাসের গলায় ছুরি চালিয়ে দিলে সহ্য করতে পারবে তো? সবটুকু দিয়ে কাউকে আগলে বাঁচতে চেয়েও না। ফসকে গেলে, বদলে গেলে নিজেকে নিজের খুঁজে পেতে কবর পর্যন্ত অপেক্ষা করতে হবে। মনে রেখো, খুব কম মানুষ আছে যারা ভালোবাসার মূল্য ভালোবাসা দিয়ে দিতে পারে। অতিরিক্ত মূল্য দিতে গিয়ে তুমি তোমাকে খুঁজে পাবে না। বিপরীত মানুষটা আকাশে, তোমার আকাশ বদলি হয়ে যাবে। মেঘে ঢেকে যাবে পূর্ণিমার চাঁদ। রাস্তা বাঁকা হয়ে যাবে। 1 মিনিটের রাস্তা 1 যুগ হেঁটেও গন্তব্য খুঁজে পাবে না। নির্দিষ্ট কাউকে নিয়ে ভালো থাকাটা সবাই চায়, কিন্তু যখন নির্দিষ্ট একজনকে নিয়ে ভালো থাকতে চাইবে, তখন তোমার পৃথিবীতে ভালো থাকাটা অপরাধ, কোথাও কোথাও পাপ হয়ে ধরা দিবে। জীবনের পথ চালায় যারা একটু বেশি সরল, তাদেরকে এই পৃথিবীর সবচেয়ে বেশি আঘাত যন্ত্রণা দিয়ে ঠকায়। তবু তারা হাসে, ভেঙেও গড়ে, স্বপ্ন দেখে, বিশ্বাস করে, কারণ তাদের হৃদয়ে কালো নেই, নির্মলতার আলো নিভে যায় না কখনো। জীবনে যা চেয়েছিলাম তার কিছুই পাওয়া হলো না। সময়ের স্রোতে ভেসে গিয়ে হারিয়ে ফেললাম অনেক কিছু, সুখ, শান্তি, স্বপ্ন, সব কিছুই। ভালো থাকার চেষ্টায় বারবার লড়াই করেছি। দুনিয়ার সব প্রচেষ্টা ব্যর্থ হয়েছে একে একে। শেষ পর্যন্ত যখন কোনো চাওয়া আর পূরণ হয় না, যখন সব চেষ্টা বৃথা যায়, তখন জীবন থেকে চাওয়ার কিছু বাকি থাকে না। একসময় অনুভব হয় এই শূন্যতাই হয়তো চূড়ান্ত সত্য। নিজেকে ভালোবাসো, সেটা হোক নিয়ম করে। অন্যের আশায় বসে থাকতে যেও না। যেই ভালোবাসাটুকু অন্যের পেছনে খরচ করছো, ছুটছো তাদের পিছু পিছু, সেই ভালোবাসাটুকু নিজেকে দিলেই দেখবে কে কবে তোমাকে একটু ভালোবাসবে। সেই আশায় বসে থাকতে হবে না তোমায়। ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়, এটা হচ্ছে আমাদেরকে বলা সবচেয়ে বড় মিথ্যে। এমন কিছু ভেবে বসে থাকা নিচ্ছক বোকামির নাম। এই শহরের মানুষ ভালোবাসার বিনিময়ে বরং যন্ত্রণা দিতে ভালোবাসি। তাই এ শহরে ভালো থাকতে চাইলে নিজেই নিজের ভালোবাসার দায়িত্ব নাও, একটু যত্ন নিয়ে চলো। কিছু মানুষ ভালোবাসার মুখোশ পরে আসে, অভ্যন্তরে লুকিয়ে থাকে স্বার্থের বিষ। আপনাকে ব্যবহার করবে, কষ্ট দেবে, তবু আপনি ভাববেন সব ঠিক হয়ে যাবে। কিন্তু মনে রাখবেন, নিজেকে ভালো রাখার জন্য কিছু দূরত্ব দরকার। যেখানে সম্মান নেই সেখানে থাকা অর্থহীন। যেখানে তোমার মূল্য নেই, যেখানে পড়ে থেকে নিজেকে ছোট করো না। কেউ যদি তোমার উপস্থিতি উপলব্ধি না করে, তোমার অনুভূতিকে তুচ্ছ করে, তবে সেখান থেকে সরে আসাই ভালো। যে মানুষ তোমাকে হারানোর ভয় পায় না, সে কখনোই তোমার সত্যিকারের মূল্য বুঝবে না। আর যদি বোঝো না, তাহলে জেনে রেখো তুমি নিজেই নিজেকে তার কাছে সস্তা করে তুলেছ। নিজের আত্মসম্মানকে বিসর্জন দিয়ে ভালো থাকা যায় না। যেখানে অপমান, অবহেলা, সেখানে থেকেও লাভ নেই। তাই কষ্ট হলেও বেরিয়ে আসো। নিজেকে খুঁজে নাও এমন জায়গায় যেখানে তোমার অস্তিত্বকে কেউ গুরুত্ব দেবে, তোমার অনুভূতিকে সম্মান করবে। দিনের শেষে আত্মসম্মানের চেয়ে মূল্যবান কিছু নেই। আমি অবুঝ নই, তাই ভালো না বাসলে টের পাই। হুট করে আগ্রহ হারালে বুঝতে পারি, বিরক্ত হলে বুঝতে পারি, কথা বলার ধরন দেখেই দিব্যি টের পাই। আমি অবুঝ নই, তাই আমি সব বুঝতে পারি। ভালোবেসেও দূরে থাকা, কথা না বলে দিনের পর দিন থাকতে পারা, গুরুত্ব না দিয়ে অবহেলা ফেলে রাখা, আমি সত্যি বুঝতে পারি। আমি বুঝে যাই ঠিক কোথায় আমার থেমে যাওয়া উচিত। তবুও বেহা মন সেই তোমাকেই চাই। আমি অবুঝ নই, নিহত ভালোবাসি তাই। তুমি মুখে বলো না যে আমাকে তোমার ভালো লাগে না। আমি টের পাই, সবই বুঝি, শুধু অবুঝের মতো করে তোমায় ভালোবেসে যাই। মুখে বললেও এতটা যন্ত্রণা হয় না যতটা তোমার উদাসীনতা আমাকে যন্ত্রণা দেয়।
ভালোবাসা না পেলে মানুষ মরে না, মানুষ মরে ভালোবেসে ঠকে গেলে। ভালোবাসার হাতের মুঠোয় পেয়ে হুট করে হারিয়ে গেলে। মানুষ মরে অবহেলায়, অনাদরে, হতাশায়। মানুষ মরে দুঃখ, দুর্দশা, বেদনায়। আমি বুঝে যাই আমার নীরবতা কেন তোমায় বাধ্য করে না, কেন অভিমানে তোমার অনুশোচনা নেই, কেন কাছে টেনে নিয়ে দূরত্ব ডেকে আনো, কেন মন চাইলে ভালোবাসো, না চাইলে বাসো না। তুমি বিরক্ত হলে আমি বুঝতে পারি, ভালো না বাসলে বুঝতে পারি, উদাসীন হয়ে গেলেও বুঝতে পারি আমি অবুঝ নই। আমি টের পেয়ে যাই আসলে আমার কোনো প্রয়োজন নেই। গুরুত্বহীন হয়ে মুখ থুবড়ে পড়ে থাকি তোমার পায়ের কাছে। আমি সবই বুঝি, শুধু নিহাত ভালোবাসি তাই। একদিন আসবে যখন তুমি আমাকে সহ্য করতে পারবে না, আমার দিকে ফিরে তাকাতেও ইচ্ছে করবে না। যে মায়া একসময় আমাকে আগলে রেখেছিল তা বিলীন হয়ে যাবে বাতাসে। তখন আমি তোমার দরজায় কড়া নাড়াবো, আর তুমি নির্দয় হাতে আমাকে ফিরিয়ে দেবে। সেদিন তো বলেছিলাম এই কথাগুলো, তুমি হেসে বলেছিলে এগুলো অবান্তর। কি আশ্চর্য, আজ তাই সত্যি হলো। আজ তুমি এক মুহূর্ত আমাকে সহ্য করতে পারো না। আমার উপস্থিতি তোমাকে অস্তিত্বে ফেলে। প্রত্যাশার চেয়ে বেশি ভালোবাসা আর বিশ্বাস করা বোধহয় এখনকার দিনে মহাপাপ। এই পাপের প্রায়শ্চিত্তের মাসুল চিরদিন বয়ে নিয়ে বেড়াতে হবে। ক্ষতবিক্ষত করে ফেলে অবুঝ হৃদয়টাকে। জানো, ভালোবাসার প্রতি যে বিশ্বাস ছিল তা তোমাকে ভালোবাসা পরে হারিয়ে গেছি। তোমাকে হারিয়ে বুঝলাম সত্যিকারের ভালোবাসা আজকাল বোঝা হয়ে দাঁড়ায়। এই দুনিয়ায় যতদিন বেঁচে থাকবো ততদিন হয়তো আর কাউকে ভালোবাসতে পারবো না, কারণ আমি যে ভালোবেসে ঠকে গেছি। দ্বিতীয়বার নতুন করে কাউকে ভালোবাসার সাহস আমার আর নেই।